হ্যালো দোস্ত, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিজামন ব্লগস। তো টাইটেল থেকে বুঝতে পারছেন আমার ফার্স্ট ব্লগ। তো আমার নাম নিজামুল ইসলাম। আমি এখন ক্লাস 12-এ পড়াশোনা করছি, তার পাশাপাশি ইউটিউব চ্যানেল করলাম। তো আমি আগেও 2-3টা ফার্স্ট ব্লগ ছেড়েছিলাম, সেগুলো অতটা ভাইরাল হয়নি, কিন্তু আমি দেখেছি যে ফার্স্ট ব্লগ যে ভিডিওগুলো হয় সেগুলো খুবই ভাইরাল হচ্ছে। তো আমি আগেও 2-3টা ছেড়েছিলাম, বললাম সেগুলো অতটা ভাইরাল হয়নি, কিন্তু আমি আবার ভিডিও ছাড়লাম আজকে। জানি এটা ভাইরাল হবে কি, কিন্তু এই ভিডিওটা যেখানে যেখানে গিয়েছে তো জায়গাটার নামটা তোমার অবশ্যই লিখবে, দেখবো যে আমার ভিডিওটা কতদূর গিয়েছে। মূলত যেসব ভিডিও বানিয়ে থাকি কিংবা বানাবো, তো আমি মূলত গ্রাম বাংলা, সবুজ প্রকৃতি, একটু হাস্যরসাত্মক গ্রাম অঞ্চলের বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলে যেসব হয়ে থাকে জানো তো, আর বিভিন্ন ধরনের শাক সবজি, ফলমূল, এইসবের গ্রাম বাংলার যে বৈচিত্র্য সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।